নমস্কার বন্ধুরা, পুষ্পর বাঙালি হেসেলে আপনাদের স্বাগত। শুভ সকাল। আজ বানাবো চিকেন মিনি মোগলাই। এক মুঠো কাঁচা চিনেবাদাম এই তেলের উপরে দিয়ে দিলাম, কিছুটা কিমা করা পেঁয়াজ, কিছুটা বোনলেস চিকেন, এর মধ্যে দিয়েছি আদা রসুন একটু পেঁয়াজ, আর দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ, পাতিলেবুর রস আর লবণ। দিয়ে দেবো এর উপরে। এটাকে বেশ ভালো করে এর সাথে মিশিয়ে ভাজা ভাজা করে নেবো। এই অবস্থায় দিয়ে দেবো কিছুটা চিনি, কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। পুরটা আমাদের একদম রেডি হয়ে গেছে। চিনি আর হোয়াইট অয়েল দিয়ে আমি ময়দাটাকে মেখে রেখেছি, ঢেলে রেখেছি। এবার এখানে একটা ডিম দিয়ে দেবো আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। পুরটা দিয়ে দেবো, বেশ ভালো করে ফেটিয়ে নেবো, পরিমাণ মতন দিয়ে দেবো। এবারে এটাকে মোগলাইয়ের আকারে ফোল্ড করে নেবো। এটা হয়ে গেছে। আমি ঠিক উল্টো দিক করে আমি মোগলাইটাকে ছেড়ে দেবো। উল্টে পাল্টে ডিপ ফ্রাই করে নিলেই আমাদের মোগলাই একদম রেডি হয়ে যাবে। পাশে আমার লাল হয়ে গেছে। এবার আমি একটু সাবধানে এটাকে উল্টে দেবো। আলুর দমের সাথে আমি এই মিনি মোগলাইটা পরিবেশন করবো। রেডি হয়ে গেছে আমাদের মিনি চিকেন মোগলাই। একদম রেডি হয়ে গেছে আমাদের চিকেন মিনি মোগলাই।